সিভিক পুলিশ মাথায় হেলমেট ছাড়া ঘুরে বেড়াচ্ছে। সামনে দেখো একটা হন্ডা সাইন যাচ্ছে, পিছনে একটা সাইনিং মেয়ে যাচ্ছে। এই রাস্তা হচ্ছে সেই রাস্তা যেখান থেকে কালকে রাত্রিবেলা কয়েকটা ডাইনোসর হেঁটে গেছিল। ও পুলিশ, আমাকে একটু ধরো না, থাম্বনেল পাবো। ও পুলিশ, গাড়ি সিগন্যাল মানে না, ও গাড়ি সিগন্যাল মানে না। এই আমি সিগন্যাল মানি, ঠিক আছে, চ্যাংড়াও করবে না। আমি সিগন্যাল মানি, তাই জন্য আমার বাইক গরম হয়ে যায়। চ্যাংড়া হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারের উপর আমার আস্থা রয়েছে, তাই এই রাস্তাটা আমি উপহারে পেয়েছি। ঠিক আছে, বুঝতে পারছো তো? গাড্ডা আছে, এই গাড্ডাতে আমি যদি পড়ি তাহলে আমার গাড়িটা গাড্ডায় চলে যেতে পারে। ও, তোমাদের বলা হয়নি, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল পেটুক বাইকার ব্লগস। আশা করছি ভগবানের আশে এবং আল্লাহর দোয়াতে তোমরা সবাই ভালো আছো। আমি এখন আছি হচ্ছে ঢালাই ব্রিজ, আর যাচ্ছি হচ্ছে টুয়ার্ডস বকখালি। একটা ঝাঁকানাকা ব্লগ বানাতে, ঝাঁকানাকা ব্লগ। এলাকার বুকে সুপার বাইক চলছে, ড্রোন উঠছে, চ্যাংড়ামো চলছিল, চ্যাংড়ামো চলবে। এই রিসেন্টলি আমি রিয়েলাইজ করেছি আমার ব্রিজে বাইক চালাতে খুব ভালো লাগে। জানি না কেন ভালো লাগে, সেটা জানি না। ইনফ্যাক্ট তোমরা নিশ্চয়ই ভাবতে পারো যে আমি সোনারপুরে থাকি, অথচ আমি এখন কামালগঞ্জ ব্রিজে কী করছি। আমি এই ব্রিজে ওঠার জন্য অ্যাকচুয়ালি গড়িয়া গেছিলাম একটা কাজে, সেখান থেকে ফেরার সময় ঢালাই ব্রিজ হয়ে এখানে এলাম। এবার কামালগঞ্জ ব্রিজ দিয়ে মজা করতে যাচ্ছি। তোমাদের বলে রাখি যে ঢালাই ব্রিজ থেকে বকখালি হচ্ছে কিন্তু 125 কিলোমিটার, আর এই ব্রিজ থেকে আর কি বারুইপুর হচ্ছে মোটামুটি 9 কিলোমিটার। আর এই বকখালি যাওয়ার প্ল্যানটা কিন্তু কালকে রাত্রিবেলা হঠাৎ করে করেছি। সকালবেলা মাকে বললাম যে মা বকখালি যাচ্ছি। মা বললো কি করতে? পেটটা খালি করতে যাচ্ছি। সব বাজে এখন সকাল 10:30, আর যাচ্ছে আমি বকখালি করতে। আমার পেট খালি মামা, পেট খালি করতে যাচ্ছি বকখালি। চ্যাংড়াম হচ্ছে, এটা হচ্ছে আমাদের বারুইপুর গোবিন্দপুর বাইপাস। ঠিক আছে, এখান থেকে ডান দিক নিয়ে নিতে হবে, সোজা যদি যাই তাহলে চলে যাচ্ছে আমতলা। সেখান থেকে একটা রাস্তা আছে যাওয়ার টুয়ার্ডস নামখানা হয়ে বকখালি, মানে ওটা হচ্ছে ডায়মন্ড হারবার দিয়ে যায়। কিন্তু আমি আজকে উত্তেজিত হয়ে গেছি, তাই জন্য আমি বাঁ দিক দিয়ে যাবো, ডান দিক দিয়ে যাবো না। মানে সোজাও যাবো না আর ডান দিক দিয়েও যাবো না, আমি এখন বাঁ দিক দিয়ে যাবো। তো এই যে রাস্তাটা যাচ্ছে, এইটা যাচ্ছে হচ্ছে টুয়ার্ডস ওই বারুইপুর শো হাউস হয়ে আমি যাবো লক্ষ্মীকান্তপুর আর কি, মানে জয়নগর হয়ে বহুরু হয়ে লক্ষ্মীকান্তপুর যাবো। সেখান থেকে যাবো হচ্ছে নামখানা, সেখান থেকে বকখালি। এই হচ্ছে আজকের আপডেট। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ কিন্তু এখন হেভি অ্যাক্টিভ। ঠিক আছে, বাংলার বুকে এখন পুলিশ হেভি অ্যাক্টিভ। আর দেখতেই পাচ্ছ এখানে লোকজন আর কি, মানে লোকজন না, মানে পুলিশ আর কি পুরো একদম ফাটিয়ে রয়েছে। ওই যে দেখতে পাচ্ছ ছোট হাতিকে একটা বড় কেস দিচ্ছে ওখানে দাঁড়িয়ে। ঠিক আছে, পুলিশ তো সব করবেই। পুলিশ যদি কেস না দেয় তাহলে কে কেস দেবে? আমি কেস দেবো? সে তো না। এনিওয়েজ, এখান থেকে ক্যানিং হচ্ছে 29 কিলোমিটার, বা সেদিকে আমরা যাবো না। এখান থেকে কুলপি হচ্ছে 48 কিলোমিটার, আমরা সেদিকে যাবো। ওই কুলপি থেকে বাঁদিক নিয়ে আমরা হালকা করে চলে যাবো হচ্ছে কাকদ্বীপ, তারপর চলে যাবো হচ্ছে নামখানা, তারপর চলে যাবো হচ্ছে নামখানা ব্রিজের উপরে গিয়ে ড্রোন উড়াবো, তারপর চলে যাবো হচ্ছে হালকা করে বকখালি। এনিওয়েজ, ওয়েলকাম টু বারুইপুর ব্রিজ। আর এই বারুইপুর ব্রিজের উপর থেকে ড্রোনটা হলে ভালো হতো, বাট দেরি হয়ে যাচ্ছে। আর ঝিরঝির একটা বৃষ্টিও পড়ছে, তো বেশি বৃষ্টি হওয়ার আগে যদি আমি পৌঁছাই তাহলে বোধহয় ভালো হয়। এনিওয়েজ, দেখতে পাচ্ছ মানে বারুইপুর স্টেশন বাঁদিকে, আর এখান থেকে দুটো ভাগ হয়ে যায়। একটা জায়গায় হচ্ছে ডায়মন্ড হারবারের দিকে, আর একটা জায়গায় হচ্ছে আমাদের নামখানার দিকে, মানে ট্রেন। আমি কোথা থেকে ভাগ হবো? আমি তো সোজাই যাবো। এটা হচ্ছে আমাদের বারুইপুর শো হাউসের মোড়টা। আর বারুইপুর শো হাউসে আমি একবার মুভি দেখতে এসেছিলাম। ঠিক আছে, সেটা হচ্ছে ডনের সেকেন্ড পার্ট দেখতে এসেছিলাম, শাহরুখ খানের মুভি। তো আমার জানো না, আমি শাহরুখ খানের এই বড় ভক্ত, আমার হৃদয় অনেক শক্ত। আমি কদিন আগে জওয়ানও দেখতে গেছিলাম, আর জওয়ান দেখেই আমার চুলদারি পেকে গেছে আরও, সেটা আলাদা ব্যাপার। বাট এটা হচ্ছে সেই বারুইপুর শো হাউসের রাস্তাটা। ডান দিক দিয়ে আমরা যাচ্ছি, আমরা চলে যাবো হচ্ছে টুয়ার্ডস লক্ষ্মীকান্তপুর। সোজা গেলে কিন্তু আমরা পৌঁছে যেতাম টুয়ার্ডস ক্যানিং। আমার এক চেনা পরিচিত, যার নাম প্রলয়, সে আমাকে বলেছিল যে এই রাস্তাটা নাকি খুব ভালো, কিন্তু এই রাস্তায় আসার পরে দেখছি তো এই রাস্তার উপর প্রলয় হয়ে গেছে। মানে কি হচ্ছে, এটা যদি ভালো রাস্তার ডেফিনিশন হয় তাহলে তো ওকে নিয়ে আমাকে রাঁচি যেতে হবে, মাথা ঠিক করাতে হবে, ডাক্তার দেখাতে হবে। চেঙ্গাম হচ্ছে নাকি? এটা কি গর্ত না, এগুলো এক একটা কুয়ো। বাইক একবার ঢুকলে পুরো ভেতরেই ঢুকে যাচ্ছে, এ তো আর বেরোনো যাবে না মনে হচ্ছে। ভালো করে নোটিস করে দেখো, রাস্তার মাঝখানে একটা পুকুর আছে, সেখানে কিন্তু ছিপ দিয়ে মাছ ধরতে পারো তোমরা। এটা হচ্ছে আমাদের এখানকার রাস্তা। সরকার কিন্তু কাজ করছে, আমি কিন্তু একবারও বলিনি সরকার কাজ করছে না। সরকার বারবার কাজ করছে। একবার করে বৃষ্টি হচ্ছে, রাস্তা খারাপ হয়ে যাচ্ছে, সরকার আবার কাজ করছে, বারবার কাজ করছে, বারবার ভোট চাইছে, আমরা ভোট দিয়ে দিচ্ছি, আবার বৃষ্টি হচ্ছে, আবার রাস্তা খারাপ হয়ে যাচ্ছে, আবার কাজ করছে। সরকার কিন্তু কাজ করছে, আমি সরকারের দোষ দিচ্ছি না। বৃষ্টিটাও হয়তো একটু জোরে পড়ছে। দূর জিতনা ভি তুম মুঝসে পাস তেরে মে, अब तो आदत सी है मुझको पैसा देने के। পেট্রোল কা না, পেট্রোল ভরানোর সময় আমি আনন্দে গান গাই না, আমি দুঃখে গান গাই। সেটা হয়তো অনেকেই জানে,
কিন্তু কি করবো বলো, প্রচুর পেট্রোল খায়। কত হয়েছে মামা? না, বুঝতে পেরেছো কত টাকা পেট্রোল খাচ্ছে? চ্যাংড়া হচ্ছে, পেছনে 40 আর সামনেও 40 দেবে, ঠিক আছে মামা? ভালো করে দেখো এই রাস্তাটাকে, ভালো করে দেখো। এই রাস্তা হচ্ছে সেই রাস্তা যেখান থেকে কালকে রাত্রিবেলা কয়টা ডাইনোসর হেঁটে গেছিল, বুঝতে পারছো তো? ডাইনোসর হেঁটে যাওয়ার পরে রাস্তার এই হাল হয়ে গেছে, মানে মনে হচ্ছে সেটা, তাই তো মনে হচ্ছে আমার। বিকজ রাস্তার মাঝখানে তুমি দেখতে পাবে প্রচুর ফুটো, প্রচুর গাড্ডা, প্রচুর কুয়ো, মানে ভর্তি। ওয়েলকাম টু জয়নগর মামা, জয়নগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের সামনে পৌঁছে গেছি। নিমপিট যাওয়ার রাস্তা বাঁদিকে, লাভলি বৌদি রাস্তায় হাট দিকেই চলে গেল, ঠিক আছে? ভ্যানালা দাঁড়িয়ে আছে, ওখানে সিভিক পুলিশ দাঁড়িয়ে আছে। পশ্চিমবঙ্গের বুকে কিন্তু পুলিশের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে, সাথে গাড্ডার সংখ্যাও বেড়ে যাচ্ছে, সেটা আলাদা ব্যাপার। আর জ্যাম ফ্যামও হচ্ছে এখানে দেখছি এলাকার বুকে। আর না, জয়নগরে কিন্তু প্রচুর লোকজন থাকে, তো জ্যাম ফ্যাম হওয়াটা খুব স্বাভাবিক। রাস্তাটা কিন্তু সিঙ্গেল লেন। মামা সুপার বাইকটা কেনা কিন্তু লস হয়ে গেল, ঠিক আছে? ফুল লস হয়ে গেছে। আরে সামনে দেখো একটা হন্ডা সাইন যাচ্ছে, পিছনে একটা সাইনিং মেয়ে যাচ্ছে, মানে সাইনিং একটা সুন্দরী মহিলা যাচ্ছে আর কি, বসে ম্যাচিং করা জামা কাপড় পরে। আরে আলাদাই ব্যাপার, মাথায় হেলমেট নেই, সুন্দর একটা ভালোবাসা যাচ্ছে সামনে, আর মানে আলাদাই চলছে ব্যাপারটা। আমি দেখো সুপার বাইক নিয়ে যাচ্ছি, একা যাচ্ছি, বকখালি যাচ্ছি, কষ্টে যাচ্ছি, দুঃখে যাচ্ছি, মানে কি বলবো আর তোমাদেরকে, বুঝতে পারছো তো? চ্যাংড়া হচ্ছে। ও পুলিশ, ও পুলিশ, আমাকে একটু ধরো না, থাম্বনেল পাবো। ও পুলিশ, পুলিশ ধরছে এখানে সবাইকে, আমাকে ধরছে না কেন? ধরছে না, ধরলে তো থাম্বনেলটা পেয়ে যাই আমি। কি বলবো, পুলিশ কারা বুঝছে না। ওয়েলকাম টু লক্ষ্মীকান্তপুর। এখানে লক্ষ্মী ঠাকুর ক্লান্ত হয়ে মাছ ধরতে এসেছিল পুকুরে, তাই জন্য যার নাম লক্ষ্মীকান্তপুর, মানে পুকুর পরে ছিল আর কি, মানে পুকুরটা বাদ দিয়ে দিয়েছে। ওয়েলকাম টু লক্ষ্মীকান্তপুরের অলক্ষ্মী রাস্তা, বুঝতে পারছো তো? ওখানে লক্ষ্মীকান্তপুরের সুন্দর রাস্তা ছিল, এখানে অলক্ষ্মী রাস্তা। এটা হচ্ছে কুলপি, এখান থেকে 68 কিলোমিটার। আর এখানে আমি একটা মাইনাস ব্রেক নিয়েছিলাম, ঠিক আছে? মাইনাস ব্রেক, বুঝতেই পারছো রাস্তাঘাটে বেরোলে এরকম ব্রেক আমাদেরকে নিতে হয় মাঝে মধ্যে। ভাই দেখবে সামনে কিন্তু পুলিশ দাঁড়িয়ে থাকে, ঠিক আছে? কুলপি রোডে ওঠার পরেই সামনে একটা পুলিশের জায়গা আছে, যেখানে কিন্তু তুমি যদি একটু বেশি করে বাইক চালাও তাহলে কিন্তু তোমায় ধরবে। দেখাচ্ছি জায়গাটা, দাঁড়াও আসুক। এই হচ্ছে জায়গাটা, ঠিক আছে? এই যে দেখো এখানে বাদিকে ক্যামেরা বসানো আছে, একটা বড় গোল মতো ক্যামেরা, ঠিক আছে? আর সামনে পুলিশও দাঁড়িয়ে থাকে সবসময়। এখানে একটা ব্যারিকেড ছোট মতো করা আছে, এখানে পুলিশ আটকায়। তুমি যদি এখানে হালকা করে 60 ক্রস করে যাও তাহলে তোমায় কিন্তু ওরা আটকাবেই, আর তারপর ফাইন নেবে। অনেক কিছু ধমকিও দেয়, বলে যে কোর্টে ফুটে যেতে ফেতে হবে। আমার খুব ভালো লাগে জানো তো, যখন আমি দেখতে পাই যে এরকম সিভিক পুলিশ মাথায় হেলমেট ছেড়া ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? এরাই কিন্তু আমাদের কাছ থেকে টাকা খায়, ঠিক আছে? যেটাকে বলা হয় পকেটে ঢুকে টাকাগুলো, বেশিরভাগ ক্ষেত্রেই এরাই কিন্তু সেই টাকাটাকে আর কি নিজের পকেটে নিয়ে যায়। মনে হচ্ছে সেই টাকাটা তোলার পরে বাজার করে এখন বাড়ি ফিরছে আর কি, দুই সিভিক পুলিশ, মানে মজা হচ্ছে আর কি। মানে আমি একটা বললাম আর কি, নাও হতে পারে সেটা। এই মোড়টা থেকে ডান দিক যদি তোমরা যাও তাহলে কিন্তু এটা হচ্ছে গঙ্গাসাগরের দিকে চলে যাবে। এটা 36 কিলোমিটার, সোজা গেলে হচ্ছে বকখালি। এখান থেকে 44 কিলোমিটার না 43 কিলোমিটার ছিল। এই হচ্ছে সেই রাস্তাটা। আচ্ছা এই ডান দিকটাই দেখো, এই ডান দিকটা ওখানে গেট ফেট সুন্দর করা আছে, মানে বলা যাচ্ছে জয় মা গঙ্গা। মামা আস্তে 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 লেডিস বাইকে বাচ্চা, আস্তে লেডিস বাইকে বাচ্চা। মামা আবার টোটোর মধ্যে একটা বড় একটা কি একটা নিয়ে যাচ্ছে, ঠিক আছে? মামা এখন এখানে টোটোতে তক্তা নিয়ে যাচ্ছে, ঠিক আছে? কাকে নিয়ে গিয়ে তক্তা দিয়ে পেটাবে ভগবান জানে। আমাকে যদি ঠকতো তাহলে কিন্তু ওই তক্তা দিয়ে আমি কাকে একদম পুরো একদম ফিটফাট করে দিতাম, ঠিক আছে? এনিওয়েজ ওয়েলকাম টু কাকদ্বীপ। এই যে কাকদ্বীপের বাজার, হ্যাঁ এখানে প্রচুর ভিড়, তাই তুমি দেখতে পাচ্ছ। আর লোকজন রিয়াকশনও দিচ্ছে। এই যে কাকদ্বীপের ফ্যামিলি সপরিবারে শপিং করতে বেরিয়েছে কাকদ্বীপের বাজারে। তনহা দিল তনহা সফর ঢুন্ডে তুঝে ফির কিউ নজর। মামা গানটা ফাটাফাটি শানের গান, তোমরা কে শুনেছো আমি জানি না। ওয়েলকাম টু নামখানা ব্রিজ, ওয়ান অফ দ্য ফেভারিট ব্রিজেস অফ নামখানা। মানে একটাই ব্রিজ আছে নামখানাতে, বাইতে হবে তো ফেভারিট এটাকেই করতে হবে, কিছু করার নেই। এনিওয়েজ আমি এখানে দাঁড়াবো, নিয়ে তারপরে আমার উড়নচণ্ডীকে উড়িয়ে দেবো, তারপরে আমি উড়ে যাবো হয়তো। এখানে লোকজন প্রেম করছে, এখানে কি হচ্ছে? নামখানা ব্রিজটা লাভার্স পয়েন্ট। আশা করছি মামা ড্রোন শটসগুলো তোমাদের ভালো লাগলো, ঠিক আছে? অ্যান্ড নামখানা ব্রিজে আমি অনেক কাপলস দেখতে পাচ্ছি, এটা কিন্তু আগে দেখতে পেতাম না। আমি
এর আগেও গেছি আর কি নামখানা ব্রিজ থেকে, তো ইটস নিউ। তো আমার তাদের কোনো আপত্তি নেই, আমার মজা হচ্ছে, আমার কাপড় দেখতে ভালোই লাগে, যদি একটু জ্বলন হয়, কিন্তু ঠিক আছে। অলমোস্ট পৌঁছে গেছি বকখালি, ঠিক আছে। এই রাস্তাটা দিয়ে যদি সোজা যাই, মানে এটা দিয়ে সোজা যাই, তাহলে এটা হচ্ছে ফ্রেজারগঞ্জ, আর এখান থেকে মাত্র 3 কিলোমিটার হচ্ছে বকখালি বিচ। বাট তার আগেই কোনো একটা হোটেল নিয়ে আর কি ঢুকে পড়তে হবে, দেখতে হবে কি আছে না আছে, ব্যাপারটা বুঝতে হবে। চলো গাইজ দেখি এখানে হোটেল রুম কেমন আছে না আছে। দেখি তো খুব একটা খারাপ মনে হচ্ছে না, এখানে পার্কিংটা আছে খুব ভালো। লেটস গো। উঠতে উঠতে তো এবার মনে হচ্ছে উঠেই যাবো, ঠিক আছে। পিঠে ব্যাগ নিয়ে উঠতে হচ্ছে, আরও উঁচু, আর একতলা। বলছি এটা কি এসি রুম? বাহ, খুব একটা খারাপ না। চলো ভাই, 3টে বেজে গেছে, আমি আসার পরে অলরেডি 4খানা রুম দেখে নিয়েছি, কেউ আমাকে রুম দিচ্ছে না, আমি সিঙ্গেল এসছি বলে, ঠিক আছে। এখানে কিন্তু তোমরা কাপলের আসতে পারো, ফ্যামিলি নিয়ে আসতে পারো, তখন কিন্তু রুম পেয়ে যাবে। বাট একা যদি আসো তাহলে কিন্তু রুম পেতে বিভৎস সমস্যা হবে। এটা হচ্ছে হোটেল সি ভিউ, এখান থেকে একটু আগে ঘুরে গেছে, আমাকে ফেরত পাঠিয়ে দিয়েছে। বাট আমি এখানে এর আগে অনেকবার এসে থেকেছি, তাই জন্যে এখন আবার ফোন করে বললাম, অনেকবার রিকোয়েস্ট করলাম, তো ওরা বলছে ঠিক আছে আজকের জন্য আমাকে থাকতে দেবে। সো হোটেল সি ভিউতে চলে এসেছি, এখানেই থাকতে হবে। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে তার মধ্যে। আমি যে রুমটাতে আগের বারে থেকেছিলাম সেই রুমটা আর কি অ্যাভেলেবেল নেই, তো এই আজকের জন্য আমাকে এখানেই থাকতে হবে। আর এইটা হচ্ছে আমার রুম, 540 টাকা এখন আমাকে সব ডিসকাউন্ট দেওয়ার পর। আর এটা হচ্ছে বাথরুমটা। ওকে, সো যদি কোনো কারণে কিংবা অকারণে এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। পেডুক সাইনিং অফ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বকখালির সেকেন্ড পার্টটা কিন্তু আসছে।